ওয়াও গাইস দেখো অনেকগুলো টয় উইকেলস গাছের মধ্যে। ওয়াও আমি এটি সব কালেক্ট করব। ও আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ওয়াও গাইস আমি কিন্তু আমার কালেক্টিং বাস্কেটটি এখানে পেয়ে গেছি। সো আমি টয় উইকেলসগুলো কোথায় পাই গাইস? ও ও গাইস দেখো এই পেঁপে গাছের মধ্যে খুবই টয় উইকেলস দিয়ে ভর্তি গাইস। ওয়াও দেখো প্রত্যেকটি টয় উইকেলসগুলো কিন্তু এই গাছের মধ্যেই সাজানো আছে গাইস। ওয়াও আমি কালেক্ট করবো অ্যান্ড ইন্ট্রোডিউস করবো তোমাদের সাথে। দেখো হিউজ টয় উইকেলস দিয়ে ভর্তি কিন্তু এই গাছের মধ্যে। ওয়াও উপরে বলো, মাঝখানে বলো, নিচে বলো, সাইডে বলো, সব জায়গায় কিন্তু টয়স আর টয়স। সো চলো আমি আমার কালেক্টিং এই বাস্কেটটিকে আমি নিচে রাখবো অ্যান্ড একে একে করে আমি টয় উইকেলসগুলো কালেক্ট করি অ্যান্ড তোমাদের সাথে ইন্ট্রোডিউস করি। ফার্স্ট উইকেলটি যেটি হলো একটি বুলডোজার ট্রাক। ওয়াও খুবই চমৎকার, দুটি কালারের মধ্যে, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে একটি বুলডোজার ট্রাক পেলাম গাইস। ওয়াও সো নেক্সট যে উইকেলটি পেয়েছি সেটি হলো খুবই চমৎকার, দেখো অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে সিএনজি অটো রিক্সা। ওয়াও 3 চাকার সিএনজি অটো রিক্সাটি নিয়ে নিলাম। ও আরও সিএনজি অটো রিক্সা আছে এখানে, ব্ল্যাক অ্যান্ড গ্রিন কালারের মধ্যে সিএনজি অটো রিক্সা, খুবই চমৎকার। ওয়াও সো এটা নিয়ে নিই। সো আরও একটি সিএনজি অটো রিক্সা আছে এখানে, বাজাজ অটোর সিএনজি অটো রিক্সা, খুবই চমৎকার অ্যাট্রাকটিভ উইকেল এটি। 3টি কালারের মধ্যে, গ্রিন, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে 3 চাকার এই খুবই অসাধারণ অটো রিক্সাটি বাজাজের, সেটিও নিয়ে নেই। এখানে আছে ইয়েলো কালারের মধ্যে টয় রিক্সা, অটো রিক্সা। ওয়াও খুবই চমৎকার কিন্তু গাইস, দেখো সবগুলো কিন্তু সিএনজি পাচ্ছি আমি এখানে। আরও আছে ট্রাকস এখানে, সো এই ট্রাকসটা আমি নিয়ে নেই। ওয়াও একটি ডাম্প ট্রাক গাইস, 6 চাকার খুবই চমৎকার একটি ডাম্প ট্রাক, লাইটনিং ডাম্প ট্রাক, খুবই চমৎকার 6 চাকার, ইয়েলো, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের, 3টি কালারের মধ্যে বৈশিষ্ট্য এই টয় উইকেলটি। সো এটাও নিয়ে নেই। ওয়াও গাইজ আরও আছে এখানে ম্যান লাইটনিং হোন্ডাও আছে এখানে, ব্লু অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে 3 চাকার খুবই চমৎকার একটি লাইটনিং হোন্ডা, দেখো ওয়াও খুবই চমৎকার, এটাও নিয়ে নিই। সো নেক্সট যে টয় উইকেলটি আমি উপর থেকে নিব সেটি হলো একটি মিক্সচার ট্রাক। ওয়াও 6 চাকার একটি মিক্সচার ট্রাক, দেখতেই পাচ্ছ খুবই অ্যাট্রাকটিভ একটি উইকেল। ওয়াও খুবই চমৎকার গাইস, এটাও নিয়ে নিই মিক্সচার ট্রাক। সো আরও আছে এখানে, এটার পিছে কি দেখা যাচ্ছে, একটি ডাম্প ট্রাক, খুবই চমৎকার একটি 4 চাকার একটি ডাম্প ট্রাক গাইস। ওয়াও ইয়েলো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, খুবই চমৎকার অ্যান্ড গ্লাসগুলো ব্লু। ওয়াও ডাম্প ট্রাকটি খুবই চমৎকার। সো আরও আছে এখানে উরবানের কিছু স্যানিটাইজেশনের একটি গার্বেজ ট্রাক, 8 চাকার খুবই চমৎকার একটি উইকেল, মেটাল উইকেল বলতে পারো এটাকে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে অ্যান্ড টায়ারের যে ফ্রেম আছে সেটি হলো সিলভারের, খুবই চমৎকার 8 চাকার একটি উরবান স্যানিটাইজেশনের একটি গার্বেজ ট্রাক। ওয়াও সো আরও আছে এখানে সিটি সার্ভিস লেখা আছে, কিছুটা দেখা যায়, সিটি সার্ভিসের একটি 6 চাকার গার্বেজ ট্রাক, খুবই চমৎকার গার্বেজ ট্রাকটি, দেখো ওয়াও খুবই চমৎকার কিন্তু গাইস। সো এটাও নিয়ে নিই। সো আরও আছে এখানে ঝুলন্ত অবস্থায় যেটা আছে সেটা হলো একটি এক্সকিভেটর। ওয়াও ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে, 2টি কালারে একটি এক্সকিভেটর। ওয়াও গাইস খুবই চমৎকার এক্সকিভেটরটি, এটাও নিয়ে নিই। সো আরও আছে এখানে অয়েল ট্যাঙ্কার মতো কিছুটা দেখা যাচ্ছে। সো দেখি, হ্যাঁ ইয়েস গাইস এটি কিন্তু অয়েল ট্যাঙ্কার। ওয়াও খুবই চমৎকার একটি অয়েল ট্যাঙ্কার, দেখো খুবই চমৎকার 6 চাকার একটি অয়েল ট্যাঙ্কার ট্রাক। ওয়াও সো আরও আছে পিছের সাইডে, আমি গাছের থেকে সব কিন্তু নিয়ে নিয়েছি গাইস, দেখো। সো আমি এখানে যাব, একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা দেখা যাচ্ছে বিগ সাইজের। ইয়েস খুবই চমৎকার একটি টয় উইকেল গাইস, খুবই চমৎকার 3 চাকার একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা, ব্লু, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের মধ্যে, টায়ারের ফ্রেমটি সিলভারের। ওয়াও 3 চাকার খুবই চমৎকার ইন্ডিয়ান বাজাজ অটো রিক্সা। সো উপরে কি দেখা যাচ্ছে, সো এটা একটি স্কুটার পার্পল অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে, খুবই চমৎকার একটি উইকেল গাইস, দেখো ওয়াও চায়না টাইপের কিছুটা দেখা যাচ্ছে সামনের সাইজটি,
পিছে একটি ফানি শেপে একটি স্টিকার, খুবই চমৎকার। একটি ট্রিসাইকেলের একটি খুবই চমৎকার স্কুটার। সো এটা নিয়ে নিই। দেখো আমার বাস্কেট কিন্তু ফুল হয়ে গিয়েছে গাইস। সো আরও দুটি উইকেল আছে, সেটাও নিয়ে নেই। আইসক্রিম ভ্যান গাইস, ওয়াও খুবই চমৎকার আইসক্রিম ভ্যানটি দেখতে। ইয়েস, আইসক্রিম দিয়ে ভর্তি কিন্তু ভিতরে। দেখো আমি কিছুটা জুম করে দেখাই তোমাদেরকে। ইয়েস, অরেঞ্জ, হোয়াইট, পিঙ্ক, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে এই টয় উইকেলটি আইসক্রিম ভ্যান। সো এটিও নিয়ে নেই। অ্যান্ড লাস্ট উইকেলটি যেটি আছে এখানে উপরে থেকে নিব, সেটি হলো একটি ডেলিভারি ট্রাক। ওয়াও, খুবই চমৎকার এই টয় উইকেলটি দেখতে। ওয়াও, রেড, সিলভার, ব্ল্যাক, হোয়াইট, চারটি কালারের মধ্যে। সরি, আরেকটি কালার আছে, সেটি হলো ব্লু গ্লাস। খুবই চমৎকার গাইজ। সো এটা নিয়ে নিলাম। সো সবগুলো কিন্তু টয় আমি এই গাছের থেকে সব নিয়ে নিলাম আমার এই বাস্কেটটির মধ্যে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং গাইজ, হোপ সো দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল দেন আশা করছি সবাই ভালো লেগেছে তোমাদের এই টয় উইকেল ভিডিওটি নিয়ে। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।